ସାନ୍ତାଳୀ ଭାଷା ଦିବସ ପାଳିତ 2003 ମସିହା ଡିସେମ୍ବର 22 ତାରିଖ ଦିନ ଭାରତ ସମ୍ବିଧାନର 8ମ ଅନୁଚ୍ଛେଦରେ ସାନ୍ତାଳୀ ଭାଷାକୁ ଅନ୍ତର୍ଭୁକ୍ତ କରାଯାଇଥିଲା। ଏହି ଦିନଟିକୁ ସାନ୍ତାଳୀ ଭାଷା ଦିବସ ରୂପେ ମାନ୍ୟତା ଦିଆଯାଇଥିଲା। ସେହିଦିନଠାରୁ ଆଦିବାସୀ ସମ୍ପ୍ରଦାୟ ଲୋକେ ମହା ଆଡ଼ମ୍ବର ସହକାରେ ପାଳନ କରିଆସୁଛନ୍ତି। ଏହି ପରିପ୍ରେକ୍ଷୀରେ ଆଜି ବାମନଘାଟି ଉପଖଣ୍ଡ ବହଳଦା ବ୍ଲକ ଜାରିଟାଣ୍ଡି ଗ୍ରାମ ଫୁଟବଲ ପଡ଼ିଆ ପରିସରରେ ଆସେକା ପକ୍ଷରୁ ସାନ୍ତାଳୀ ଭାଷା ଦିବସ ମହା ଆଡ଼ମ୍ବର ସହକାରେ ପାଳିତ ହୋଇଯାଇଛି। ଏଥିରେ ଜାରିଟାଣ୍ଡି ଆସେକା ବ୍ରାଞ୍ଚ କାର୍ଯ୍ୟାଳୟର ସଭାପତି ଦୁଗୁ ହେମ୍ରମ, ଉପସଭାପତି କିରିତୁ ସୋରେନ, ସମ୍ପାଦକ ପୀତାମ୍ବର ଟୁଡ଼ୁ, ସହସମ୍ପାଦକ ସୁରଦାନ ଟୁଡ଼ୁ, କୋଷାଧ୍ୟକ୍ଷ ଭାଦ ମାଣ୍ଡି, ରାଇରଙ୍ଗପୁର ଆସେକା ମୁଖ୍ୟ କାର୍ଯ୍ୟାଳୟ ସାଧାରଣ ସମ୍ପାଦକ ଜିତେନ୍ଦ୍ର ହାଂସାଦା, ପାଳସପୀଠ ପାରଙ୍ଗାନା ଭାଗିରଥୀ ହାସାନ୍ଦା, ପାଳସପୀଠ ସମ୍ପାଦକ ରାମଚନ୍ଦ୍ର ହେମ୍ରମ, ଆସେକା ଶିକ୍ଷା ବୋର୍ଡ ଅଧ୍ୟକ୍ଷ ଧନମଣି ମୁର୍ମୁ ତଥା କାର୍ଯ୍ୟକାରୀ ସଦସ୍ୟଗଣ ଉପସ୍ଥିତ ଥିଲେ। ଅତିଥିଗଣ ସାନ୍ତାଳୀ ଭାଷା ଉପରେ ଅତୀତ ଗାଥା ରୋମାନ୍ଥନ କରି ଏହି ଭାଷାକୁ ବିଦ୍ୟାଳୟ ଓ ମହାବିଦ୍ୟାଳୟ ସ୍ତରରେ ସାମିଲ କରିବା ପାଇଁ ଜୋର ଦେଇଥିଲେ। ଏହି ବୈଠକରେ ସାନ୍ତାଳୀ ଅଲଚିକି ଭାଷା ପରୀକ୍ଷାରେ ଉତ୍ତୀର୍ଣ୍ଣ ହୋଇଥିବା ପ୍ରାଥମିକ, ଉଚ୍ଚ ପ୍ରାଥମିକ ଓ ମାଧ୍ୟମିକ ବୋର୍ଡ ମାନପତ୍ର ଅତିଥିଗଣମାନଙ୍କଠାରୁ ପ୍ରଦାନ କରାଯାଇଥିଲା। ଏହି ବିରାଟ ସମାବେଶରେ ମାଝି, ନାୟକେ, ପାରାଗାନା ଏବଂ ଜାରିଟାଣ୍ଡି ଗାଁର ଆଦିବାସୀ ସମ୍ପ୍ରଦାୟ ଲୋକେ ବହୁ ସଂଖ୍ୟାରେ ଯୋଗ ଦେଇଥିଲେ। ରାଇରଙ୍ଗପୁରରୁ ଶ୍ୟାମଳେନ୍ଦୁ ପରିଡ଼ାଙ୍କ ରିପୋର୍ଟ। ବାସନ୍ତୀ ବେସରା ଆର୍ ପିଲଚୁଗନା ଇତୁନ ଅଲ ଆସରା ହଁ କହୁନି ଠିକ ଅଛି ଠିକ ଅଛି ଠିକ ଅଛି ହଁ କୁହ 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 ଖନ ଲିଙ୍ଗ ହେଇ ଯାଇକିନା ଆର୍ ନଡ଼େ ତେହିଁ ଆଲେ ତ ସାର୍ଟିଫିକେଟ କେ ମାଲେ ଆର୍ ଅନା ମେନ୍ତେ ଲିଙ୍ଗ ଦ ହେଲି ଲିଙ୍ଗ ଖୁସି ମେ ରସ୍କେ ଲିଙ୍ଗ ବୁଝ ହେଇଆ ଆର୍ ନକା ଗେ ଯା ତ ଧାଉ ଚେଷ୍ଟା ଏବନ ଯତ ହର କେ ମାଣା ସେଦବ ଚାଲା ଆ ଲହା ଇଦିଆ କୋ ଗୋଟିକ ଜିତି ଗଜି ଠିକ ଅଛି ଠିକ ଅଛି ଠିକ ଅଛି ସଲା ତ ସଲା ନା ହଁ ମୋ ଭାଗିରଥୀ ହାସଦା ପାର୍ସାପିଡ଼ ପାରଙ୍ଗାନା। ଆଜି ଆମର ଏଠି ଜାରିଟାଣ୍ଡି ଚାଙ୍ଗାର ସେମ୍ଲେତ ଜାରିଟାଣ୍ଡି ଫୁଟବଲ ପଡ଼ିଆରେ ଏକ ବୈଠକ କରାହେଇଥିଲା। ଏଇଟା ଆମର ଚିକି ଭାଷା ଦିବସ ଆଜିକା ଦିନରେ ଆମର 2003 ମସିହା ଭାରତ ସରକାର ଆମର ଅଲ୍ ଚିକିକୁ ସ୍ୱୀକୃତି ଦେଇଛନ୍ତି ଏବଂ 8 ସିଡ଼୍ୟୁଲରେ ପାସ୍ କରାହେଇଛି। ସେଇ ବାବଦରେ ଆଜି ଆମର ଏଇଟା ଉତ୍ସବ ଦିବସ ପରି ପାଳନ କରିଲୁ। ଏଥିରେ ଆମ ପାର୍ସାପିଡ଼, କୁଲଗିପିଡ଼, ମାଝି ବାବା, ନାୟକେ ବାବା ଏବଂ ବହୁତ ସଂଖ୍ୟାରେ ଉପସ୍ଥିତ ଥିଲେ। ସେହି ଉପସ୍ଥିତିରେ ସମସ୍ତଙ୍କୁ ସମସ୍ତେ ଆସି ଆମେ ଏହି ଉତ୍ସବ ଦିନଟାକୁ ପାଳନ କଲୁ। ଏଥିରେ ମୁଁ ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ, ଆପଣମାନେ ଆସିଥିବାରୁ ମୋତେ ଆହୁରି ବେଶୀ ଖୁସି ଲାଗିଲା, ତେଣୁ ମୁଁ ବହୁତ ଗର୍ବିତ ଅନୁଭବ କଲି। ନମସ୍କାର, ଏଥିରେ ଶେଷ ହେଲି। ভাষা দিবস ইদি কাতেন আবা ভাষা মেন্দো ভারত সরকার সংবিধান রে মেশা কাতে নয় 20 সালে পারো মেনা মেনখান নিত ধাবিতে স্কুল রে কলেজ রে সে ইউনিভার্সিটি রে নিত ধাবি আলে সান্তালনা অল চিকিতে পড়া বাং হুয়া কানা ওনা লগন ওকা লিখাতে আলে মারাং সেলে লাহা তেহেন নড়ে সেটের কাতে আলে লে চার্চা কিয়া গালোচ কিয়া আর ভারত সরকার ধাম এম কার লেগিয়া মেনখান চ্যালেঞ্জ মেনা জানা মেগা দাকা তো ইসি নাকা মেনখান হপন এম দো বাই এমাই কানা ওনা লগন তে দো হপন কই লাগতি কানা যে দাকা রেঙ্গে জিন কানা অনকা গে আবো হ ভারত সরকার বু মেতাইয়া যাহা আলেম এম কা লিয়া নিত ওনা আলে পড়া লগত রসকে বলো হাকা লিয়া আর আলে কথা মানা বাতাওয়া আর নিত আলে স্কুল রে কলেজ রে সান্তাড়ি পারসি যে সান্তাড়ি চিকিতে পড়া বই লাগতি কানা ইনগে আলিনা আস আর কুকুমুদ আসিকা ওড়িশার সাধারণ সম্পাদক
আজি জয়টান্ডি ওড়িয়ার এক ভাষা দিবস জয়টান্ডি ব্রাঞ্চ শিক্ষা তরফ কার্যক্রম করা যাইছিল আশিকারু আমি সমস্ত আমার কার্যকর্তা সেতরে ভাগ নেই তো এই একুশতম সন্তাড়ি ভাষা দিবস যেটা প্রত্যেক বর্ষ আমার হেড অফিস ব্যতীত সমস্ত শাখা কার্যালয় মানে এবং আমার সন্তাড়ি অল চিকি স্কুল যেতে গুড়া হয়েছি সমস্ত স্কুল মানে সে পালন করা যায় আমার 2003 মশিয়ার যে আমার সন্তাড়ি ভাষা অন্যান্য ভারতীয় ভাষাভাষী মানে যেমি তাদের অষ্টম অনুচ্ছেদের সামিল হয়েছে এইপর 2003 মশিয়ার আমার সন্তাড়ি ভাষা মধ্যে অষ্টম অনুচ্ছেদের সামিল হয়েছিল তাকে আমার সন্তাড়ি লোক মধ্যে কিপরি সন্তাড়ি ভাষাকে প্রচার এবং প্রসার করা যাব সে বিষয়ে আমার প্রোগ্রাম কার্যক্রম করা যাই এবং এর মধ্যে অনেক আমার ছাত্রছাত্রী সব অলচিকির যে ছাত্রছাত্রী পাঠ পড়ছেন সমস্ত এটি অংশগ্রহণ করলে এবং খুশি লাগুচি যেতে পর্যন্ত আমি আশেকারে অছু এবং আশেকা যেতে সব শাখা অছি এবং আমার অলিতুন আশা যে সন্তাড়ি স্কুল মানুষ অছি সবু জায়গায় আজ দিনরে আমার এপরি কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে এবং সন্তাড়ি ভাষাকে আসন্তা বর্ষ যেটা কি সন্তাড়ি অলচিকি লিপির 100তম বর্ষ পালন করা যাব সেপাই সমস্ত আমার সন্তা জনসাধারণ মানুষ উৎসাহ করুছু এবং আশা করুছি সমস্ত গ্রামরে আসন্তা 2025 সুদ্ধা সন্তাড়ি ভাষা অলচিকি লিপিকে সমস্ত নিকটরে প্রত্যেক অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছাবে আমার লক্ষ্য এবং এটি আমার নিশ্চিত ভাবে সফল হব বলে আমার আশা ডুবু হেমব্রম জারিটাণ্ডি ব্রাঞ্চ আশেকার প্রেসিডেন্ট আজ আমি এই জারিটাণ্ডি ব্রাঞ্চ আশেকার গোটি মিটিং রাখিছিল এথিরে সন্তাল ভাষার কেমিতি উন্নতি হব তা বিষয়ে আলোচনা কলু এবং আজিকা দিনরে ভারত সংবিধানর এইট শিডুলরে 2003 মশিহারে অন্তর্ভুক্ত হয়েছিল এবং এই দিবসটিকে আমি গোটি স্মরণীয় দিবস হিসাবে রাখিবু বলে আমি এই মিটিংটি আয়োজন করেছিল এবং আমি বি সরকার দৃষ্টি আকর্ষণ করুছু যে প্রতি স্কুলরে যেতিকি এমএলই টিচর নিযুক্তি হয়েছন্তি সেমানে যেপরি সাঁওতাল ভাষার শিক্ষাদান করবে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে তদ্রূপ ভাবে পদক্ষেপ সরকার গ্রহণ করবে বলে মু আশা রাখুছি এতিকি কই মু বক্তব্য শেষ। ওড়িশা প্লাস খবর।